আবেদিন বাজারের পক্ষ থেকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন তার নাম হলো সিকিউরিটি অ্যালার্ম লক। এর সম্পূর্ণ বডিটা হলো হোম মেটাল স্টিলের তৈরি, যার কারণে অন্যান্য তালার চাইতে 10 গুণ বেশি মজবুত। কেউ হাজার চেষ্টা করেও এটি ভেঙে ফেলতে পারবে না। এই বডিটার উপর যে কালো কালার দেখতে পাচ্ছেন তার কারণ হলো মরিচা প্রতিরোধক হিসেবে এই কালো আবরণটি দেওয়া হয়েছে। এবারে আমি আপনাদের দেখাবো এটি কিভাবে ব্যবহার করবেন। এর সাথে যে চাবিটি রয়েছে তা ম্যাগনেটিক চাবি, যার কারণে এই চাবি দিয়ে শুধুমাত্র এই তালাটি খোলা যাবে। অন্য কোনো চাবি দিয়ে এই তালাটি খুলতে চাইলেও সেটি কখনোই সম্ভব হবে না। এটি এখন নর্মাল মোডে রয়েছে, যার কারণে এটিতে আঘাত করলেও কোনো সাউন্ড করবে না। এই মোড থাকলে সাধারণ তালা যেভাবে ব্যবহার করা হয় সেভাবে ব্যবহার করতেও পারবেন। এবার তালাটিকে আমরা অ্যালার্ম মোডে নিয়ে আসব। এখন তালাটিকে আনলক করলাম, তালার স্ট্যান্ডটি খুলে এবার ঘুরিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথেই একটি বিপ শব্দ শুনতে পেলেন, তার মানে এখন তালাটি অ্যালার্ম মোডে সেট হয়েছে। এরপর তালাটি লক করে দিয়ে এই তালাটি আপনি আপনার গাড়িতে, বাড়িতে, মোটরসাইকেলে এবং গুরুত্বপূর্ণ লকার বা স্থানে লক করার কাজে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, যেখানে আপনার বেস্ট সিকিউরিটির প্রয়োজন আছে। যদি কোনো অসৎ ব্যক্তি অসৎ উদ্দেশ্য নিয়ে আপনার তালাটি ভাঙার চেষ্টা করে বা আঘাত করে তাহলে বিপ বিপ শব্দ হবে। কেউ যদি জোরে আঘাত করে তাহলে এটি সিগন্যাল দিতেই থাকবে। শুনতে পাচ্ছেন কেমন সাউন্ড করতেছে। এই সাউন্ডটি 110 ডেসিবেলের হওয়ায় অনেক দূর থেকেও আপনি শব্দ শুনতে পাবেন। তখনই অসৎ ব্যক্তিটি ভয়ে দৌড়ে পালাবে। সো ভিউয়ার্স, যদি আপনাদের এই সিকিউরিটি অ্যালার্ম লকটি পছন্দ হয়ে থাকে তাহলে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করে নিন, অথবা আমাদের পেজে মেসেজ দিন। আর আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছায়। ধন্যবাদ।